আমি ডাক্তার কাছে আপনার হোমিওপ্যাথি ওষুধ খেতাম আর কি, এই যে ডাক্তার হোমিওপ্যাথিক ডাক্তারই বললো কি নার্ভের প্রবলেম বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখন বর্তমান প্রবলেম কি কি হচ্ছে? বর্তমান প্রবলেম হচ্ছে যে আমার এই পাটা পুরো শিরশির শিরশির করছে, অবশ অবশ লাগে। অবশ অবশ লাগছে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো গদা গদা ভাব লাগে। হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে গাঁটলো খুলে গেছে পায়ে। আচ্ছা, যে যখন তো এই যে এখন যেমন বসে আছে আর কি, তাহলে এখন নর্মাল, তাহলে এখন কেমন যেমন বলা, যখন চলাফেরা করছি তখন কিন্তু গাঁটলো খুলে যাচ্ছে। আপনার ওয়েটটা এখন বোধহয় বেশি আছে মানে? হ্যাঁ, মোটামুটি যখন আমি ছিলাম 78 হয়ে গেছিলাম, কিন্তু তারপরে এখন ওই করেছিলাম তখন আপনার 72। আচ্ছা, এখন আমার মনে হচ্ছে কি যে 70 এখন দেবো। আচ্ছা আচ্ছা। তার মানে ওয়েটটা হাঁটতে কেমন, হাঁটুন তো দেখি, হাঁটলে কেমন ভাবে হাঁটছেন এখানে হেঁটে দেখান। হাঁটুন, একটু টেড়া ভাব থাকছে, আর একটু ওইদিকে যান, না ঘুরে ঘুরে যান, ঘুরে যান একটু। পাটা মানে আপনার ডান সাইডে প্রবলেম আছে, ডান পাটা ডাইরেক্ট পড়ছে। একদম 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 ডান পাটা ডাইরেক্ট পড়ছে, মানে একটা পাটা ছোটর মতো লাগছে। এই পাটা অবশ্যই জন্য আমার ঝাঁপিয়ে পড়ছে। আচ্ছা আচ্ছা, মানে এই পাটা আমি নিজেও বুঝতে পারি যে একটা কেমন কেমন। হ্যাঁ, মানে যখন আমি এই যে ছোট বড় আমি যখন চলি আর কি, তখন এই যেমন সেই অবস্থা না, তখন আমার ঝপ করে লাগে, মনে হচ্ছে আমার পাটা পড়ে নেই। আচ্ছা আচ্ছা, এই যে ফেলেছি পাটা ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট পড়ছে, মানে এটা ঝপ ঝপ লাগে আর কি পাটা। আচ্ছা, তুমি এক কাজ করুন, ওই দিকে মাথা, এদিকে পা করুন, কোনাকুনি সরে। এনার পা লেগ লেন্থ আমি এখন চেক করছি, লেগ লেন্থ আপ ডাউন আছে। একদিকে এনার যে পাটা ডাইরেক্ট পড়ছে, মানে রাইট সাইডটা, দেখেন রাইট সাইডটা এনার কিন্তু একটু ছোট আছে, রাইট সাইডটা ছোট আছে, লেফট সাইডটা বড় আছে, মানে লেফট সাইড থেকে রাইট সাইডে লেগ লেন্থ ছোট। দেখুন সব চিত হয়ে শুন, চিত হয়ে শুন। একদম শরীর ঢিলা আছে, একদম পুরো ঢিলা। হ্যাঁ, না আপনি চুপচাপ যেমন ঘুমান সেইভাবে থাকবে, ঠিক কাঁধা দুটো চাপ দিয়ে থাকবে। চল, আমি টানলে চলে যাবো। লম্বা শ্বাস নিন, শ্বাস নিন, ছাড়ুন, লম্বা মুখে ছাড়ুন, মুখ খুলে আসবে, মুখ খুলে ছাড়ুন। আবার বাহ, একবার টানলে পরে ছাড়লে আর নেবেন না। হ্যাঁ, ঠিক। এই লুজ, একদম শরীর লুজ, পা লুজ, এখন লুজ তো করে দিয়েছি পুরো। না না লুজ নেই। হ্যাঁ, এবার লুজ, লম্বা এই, হ্যাঁ, আবার চাপ দিয়ে লুজ লুজ, একদম শরীর শিথিল ছেড়ে দেয়, শিথিল ছেড়ে দেয়। এবার উপরে উঠে যান, উপরে উঠে যান, লুজ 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 লুজ। লুজ তো করেছি, লুজ হচ্ছে না, তুমি শক্ত করে নিচ্ছি। লুজ, একদম লুজ রাখুন, লুজ লুজ লুজ। যত আপনি লুজ রাখবেন তত করতে সুবিধা। একদম লুজ লুজ লুজ। আপনি কিচ্ছু করবেন, শরীরটা শিথিল ছেড়ে দেন, শরীর শিথিল ছেড়ে দেন, শরীর শিথিল ছেড়ে দেন। ভিউয়ার্স, এইবারে ওনার আমি লেগ লেন্থ চেক করছি, দেখেন এক ধরনের লুজ লুজ, শরীরটা লুজ রাখুন, শরীর লুজ রাখবেন তোই এটা ঠিক আসবে। লুজ লুজ লুজ, হ্যাঁ, এখানে চাপ দাও তো, লম্বা শ্বাস, লম্বা শ্বাস।
এবার উপর হয়ে যায়। উপর হয়ে যান, হাত দুটো পেছনে নিয়ে নেন, শরীর লুজ রাখুন, লুজ একদম, শরীর শিথিল ভাবে রাখুন। এবার আমার দিকে মাথা করুন, আর কোনাকুনি শুন, পা করুন, ওই দিকে পা করুন, এই দিকে মাথা করুন, চিত হয়ে শুন। হ্যাঁ, আরাম করে ঠিক আছে। এই জায়গাগুলো ব্যথা হয় কি আপনার? তখন হয় স্টিক হয়ে আছে তাই কি? মানে মাঝে যে মাথা থেকে শিরাটা দেখাবো, এই যে মাঝের শিরাটা এটা কিন্তু ধরে আমার কখন স্টিক হয়ে আছে। এই সাইডটা না, এমনি কোনো ব্যথা? না না, আমার যতটুকু হচ্ছে এই ঘাড় থেকে এমনি কখন করে এই পুরো শিরাটা ধরে। হ্যাঁ, একদম লুজ, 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 একদম লুজ, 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 লুজ। এগুলো টেকনিক নেই। না लंबा सांस, लूज, बॉडी लूज, एकदम बॉडी लूज, मुंह छाड़ना, पूरा फ्री मुंह छाड़ो। बाद लूज, আমি চাপ দিচ্ছি, যেখানে ব্যথা লাগবে বলুন। এইটা হ্যাঁ হ্যাঁ, এইটা আচ্ছা ঠিক আছে। এইগুলো না ওটা এখন তো নেই, আগে ছিল। সাউন্ডটা একদম ক্লোজ করে দেন, নাহলে বন্ধ। আচ্ছা ভাইব্রেটর এটা এইটা ওটা আছে। ব্যথা হাতটা এটা ওখানে নেই, ওখানে ছিল আগে, কিন্তু এখন এইটা ডাক্তারবাবু হ্যাঁ। এই দুটো আছে না, এই দুটো ব্যথা করে এই দুটো। এটা বাটাকে জয়েন করে নিয়ে গেছি। এখানে তো চাপে ব্যথা লাগছে। এখন তো লাগা নেই, হ্যাঁ এখন লাগছে হালকা। এই দিকটা লাগছে কি এই দিকটা? দুদিকে দুদিকে। হ্যাঁ
না ও মিষ্টি মিষ্টি এইখানে ব্যথা আসছে, না এইখানে ব্যথা আসছে। না আমি সবাই ওখানে এটা ডরসাল শুরু হবে। হুম হুম একদম ছেড়ে ছেড়ে কেটে দে। सांस लेंगे अरे रूम लंबा आवाज जल्दी चल ওই জায়গাটা আছে लंबा सांस लेंगे এদিক নিচ দিয়ে ঠিক আছে ওই যে এখন দেখছেন না ওই জায়গাটা হালকা হালকা আছে हल्का হুম হুম ওই জায়গাটা ওই ওর মধ্যে আছে अच्छा এগুলো ওদিকে ঠিক আছে এমনি ঠিক লাগছে এখানে লাগছে ওখানে হালকা এটা ওটা ঠিক আছে এটা এটাও ঠিক আছে এটাও ঠিক না এদিকে কোনো প্রবলেম পড়ে না। আচ্ছা लंबा सांस चल ওই জায়গাটা হ্যাঁ কমনি প্রেশার না হালকা হালকা প্রেশার আছে হালকা আছে এটা এই জায়গাটা ওটা আছে প্রেশার এটা আছে না लंबा सांस चल आवाज তুমি তো কোনো বুঝতে পারা যাচ্ছে না হালকা হালকা আপনার লাগছে হালকা হালকা লাগছে ঠিক আছে আচ্ছা বাবু এদিকে এটা ছেড়ে আপনি শরীর ছেড়ে দিন ছেড়ে দিই ধরে উঠুন আপনি শিথিল রাখুন লম্বা শ্বাস ঠিক আছে ও আমার যতটা বাঁচবো আপনি প্রোগ্রাম দাঁড় করে আচ্ছা হ্যাঁ ঠিক আছে আপনি এক কাজ করুন এইদিকে মাথা করুন আচ্ছা চলে আসুন এইদিকে চলে আসুন পুরো শরীর টেনে চলে বাস এই হাঁটুর মধ্যে কোনো ব্যথা হাঁটুর মধ্যে ব্যথা করে কোন জায়গায় কিন্তু এমনি করে না যখন হয়তো কোনো ওই পায়খানা থেকে উঠি না তখন করে ইন্ডিয়ান টয়লেট কোনটা কোনটা দুটোই এটা বেশি এটা করে না এটা তো করে না এটা করে আচ্ছা এই যে এমনি ব্যথা নাই
আপনি টিপলে ব্যথা নেই? না এই যে না, এমনি টিপলে ব্যথা নাই। টিপলে। না টিপলে ব্যথা এটা করতে এখন এটা করা না, কিন্তু ওই যে বলে যে অবস্থাটা যায় না। আচ্ছা ঠিক আছে, আপনি একদিকে শরীর নিয়ে শুয়ে পড়ুন, আমার দিক ঘুরে দেখুন। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আরো চলে আসুন, আরো চলে আসুন, আরো বাস। শরীর লুজ কই লুজ রাখছেন না, পাটা শক্ত রাখছেন না। যে আমি একদম শরীরটা সবসময় শিথিল আছে, সবসময় শরীরটা শিথিল। যেদিকে চাইবো আমি মুভমেন্ট, হ্যাঁ ছেড়ে দে, শরীর ছেড়ে দে, যেতে দে, যেতে দে, যেতে দে, যেতে দে, যেতে দে, যেতে দে, থাক, যেতে দে, শরীর দিটা ছেড়ে দে। ছেড়ে দিয়েছি। লম্বা শ্বাস নিয়ে আবার আবার এদিকে কিছু ছেড়ে দে, শরীর ছেড়ে দে, শরীর ছেড়ে দে, শরীর ছেড়ে দে, লম্বা শ্বাস নিয়ে ছেড়ে। আবার ঠিক আছে, এবার আমি হিপ জয়েন্ট অ্যাডজাস্ট করছি। আপনি এদিকে চলে আসুন, পুরো চলে পাদুস পাদুস হচ্ছে এটা মুভ। এই হাতটা চাপবো, আপনি দম ধরবেন না, ঠিক একদম লুজ রাখবেন শরীরটা। আর আর যেমন উঠে না যায়, বেটা উঠে বলছে লম্বা শ্বাস, আবার লুজ শরীর, লুজ শরীর, লুজ শরীর ঘুরে যাচ্ছে। আর চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। লুজ শরীর, লুজ শরীর, লুজ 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 লুজ, লম্বা শ্বাস, আবার ছেড়ে যান, ছেড়ে দেন, শরীর ঢিলা ছেড়ে দেন, শরীরটা ঢিলা ছেড়ে দেন। আর উঠছে এবার এই দিন মাথা করুন, আর সামনে লম্বা শ্বাস, আবার আবার যেতে রাখ, সরে যান, শরীর লুজ, শরীর ঢিলা ছেড়ে দেন। সামনে আসো, ছেড়ে দেন, হাত শরীর ঢিলা, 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 লম্বা শ্বাস,
ছেড়ে দেন, শরীর ঢিলে, শরীর ঢিলে, শরীর ঢিলে, শরীর ঢিলে, শরীর ঢিলে। পা দুটো ভাঁজ করুন, দুটোই পা ভাঁজ করুন, হ্যাঁ, চাপ দিয়ে রাখুন, দুটো চাপ দিয়ে রাখুন, না না তুমি চাপ দিয়ে রাখুন, জোরে চাপ দেন, জোরে চাপ দেন, চাপ দিয়ে রাখুন, চাপ দিয়ে রাখুন, আবার চাপ দিয়ে দেন, আবার চাপ দেন, লুজ, শরীর ঢিলা ছেড়ে দেন, শরীর ঢিলা ছেড়ে দেন। কোন হাঁটুটা ব্যথা হয়? এইটা এইটা তো লুজ, তবু কাঁদাটা এদিকে আসুন, আরো আরো আরো, শরীর লুজ, শরীর লুজ, শরীর লুজ, শরীর লুজ, যেতে দিন, যেতে দিন, শরীর লুজ, লম্বা শ্বাস, রিল্যাক্স, এদিকে মাথা, রিল্যাক্স, আমার শরীর করে ছেড়ে দেবেন, হ্যাঁ ঠিক। ছেড়ে পাটা ধরে থাকুন, আরো বেজন স্ট্রেট দাঁড়িয়ে থাকুন, আমার উপর শরীর ভাত ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, রাখুন, ধরুন ধরুন ধরুন, লম্বা শ্বাস, ছেড়ে। এবার হেঁটে দেখুন কেমন হাঁটছে, আগের থেকে হাঁটাটা কেমন লাগছে, চলে আসুন, কেমন লাগছে এবার? লাগছে, কিন্তু এখনো মানে ওই যে অবশ অবশ ভাবটা কিন্তু লাগছে। অবস্থা লাগছে, বাদ বাকি যেটা আপনার হাঁটার সময় যেটা জাম ভাব লাগছিল বা যেটা ব্যথা ভাব লাগছিল বললেন না, ব্যথা ভাবটা লাগেনি, ব্যথা ভাব লাগেনি, লাগেনি, ওই মানে বলছি তো অবশ ভাবটা কিন্তু এখনো চাই। অবশ্যই আঙুলের অবস্থা, হ্যাঁ আঙুলের অবস্থা আছে। আচ্ছা, আর বাদ বাকি হাঁটতে হাঁটতে কেমন লাগছে এখন? এরকম মোটামুটি ঠিক, কিন্তু এটা কিন্তু ভারী ভারী লাগছে। এই পাটা ভারী ভারী লাগছে তো, ঠিক আছে, শুয়ে পড়ুন, আপনি শুয়ে পড়ুন, হাত তুলুন, দেখেন কোন পাটা ভারী লাগছে, এটা ওইটা কম্পেয়ার করুন, দুটো অল্টারনেট করে দুটোই করুন, তুলুন, কোনটা বেশি ভারী লাগছে? এটা ওইটা বেশি ভারী লাগছে, আচ্ছা, এদিকে চলে আসুন, আবার চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, হাতটা একটু রাখুন, শরীর লুজ, শরীর লুজ, শরীর লুজ, শরীর একদম লুজ, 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 জোরে শ্বাস নেন, লুজ, পা লুজ, পা লুজ, পা লুজ, পা লুজ, পা লুজ, পাটা লুজ রাখুন, লম্বা শ্বাস, পা লুজ রাখুন, আপনি যখন লুজটা রেখে না লুজ না, পুরো শক্ত হয়ে যাচ্ছে, লুজ লুজ, এইবার দেখুন, যান ওইদিকে সরে যান, সরে যান, এবার তুলে দেখুন, একটা একটা করে পা তুলুন, ওইটা তুলুন, এখন তো মনে হয় দুটো ছিল একই রকম লাগছে। দুটো একই লাগছে, হ্যাঁ। ঠিক আছে, এবার পা দুটো ভাঁজ করুন, এই পাটা ভাঁজ করুন, লাগান, দেখেন
জাপ করে দেখুন, দুটো একটা টাইম জাপ করুন, লাগান। কেমন লাগছে? তখন ঠিক লাগছে, হ্যাঁ। কোমরটা লাগছে ব্যথা। কোমর ব্যথা লাগছে তো? ঠিক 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 কোমরটা ঠিক। ওই ওই কাঁথা রাখতে চলে আসুন, এই হাতটা বের করে নিন। লুজ লুজ, আবার এদিকে মাথা করছুন। এদিকে চলে আসুন, চলে আসুন, চলে আসুন। বাস, ঘুরে যান আমার দিকে। লুজ রাখুন, শরীর লুজ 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 লুজ, একদম লুজ। এবার একটা করে পা তুলুন, নামান। এইটা তুলুন। কেমন লাগছে? দুটো ঢোকে যাচ্ছে। দুটো একই লাগছে, ঠিক আছে। এবার আপনি চেয়ারে বসুন, উঠে আসুন, এই চেয়ারটা বসুন, বসুন, উঠে বসুন। বস, লুজ, শরীর লুজ লুজ, একদম লুজ। ছেড়ে দেন, ছেড়ে দেন। Look, look. এবার দেখ, এবার হেঁটে দেখুন। হেঁটে দেখুন। এইটা যাচ্ছেন দাদাবু? হুম। এটা কিন্তু এখনো মানে সেই যে ঝাঁপি খুললাম, এটা একটু এখনো ঝাঁপি খুলতে পারছি। আচ্ছা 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 এবারে সেই আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আপনি খাটিয়াতে বসুন তো, এইদিকে করে, এই সামনে চাপ দিয়ে দিস না। এইটা তুমি টেনে রাখো। কত লুজ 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 লুজ। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ঠিক। আপনি সরে আসুন। ঠিক। দু হাতে ধরুন, সরে আসবেন। লম্বা শ্বাস নেন, আবার ছেড়ে। এবার দেখুন, জানো ওইদিকে যাও। না আছে এই ডাক্তারবাবু, হ্যাঁ একদম মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, এই জায়গাটা লাগছে। ওই লাগছে। আর ওই যেটা চাপটা ডাইরেক্ট আসছিল, সেই চাপটা এখন পাতা নেই এখন নেই। না। কোন খালি ওই পায়ের পাতাটার মধ্যে লাগছে। এই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আপনি ওইদিকে মাথা করুন, আর আমার দিকে পা করুন, আমার দিকে পা করুন, ওইদিকে মাথা করে শুয়ে পড়ুন। এই জায়গাটা ওই আমার অবস্থা মতো লাগছে। এই যে। আঙুল ওই যে সামনে সামনে হ্যাঁ, লুজ রাখুন। আপনি পাটা, শরীরটা যত লুজ রাখবেন তত আমি কাজ করতে সুবিধা করি। ছেড়ে দেন, ছেড়ে দেন। লুজ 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 লুজ।
লুজ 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 এটা লুজ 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 এবার দেখ যেটা পাটা আপনার ডাইরেক্ট পড়ছিল এখন কিন্তু আর পড়ছে না ডাইরেক্ট না ডাইরেক্ট আর করে না ওই এখন এবার ডাইরেক্ট আর পড়ছে না, এবার নর্মাল হাঁটছেন আপনি, যেন একটা নর্মাল মানুষ হাঁটে সেইভাবেই হাঁটছেন। ট্রিটমেন্ট করলাম, কেমন লাগছে এখন? ভালো লাগছে। ভালো মানে কেমন আগের থেকে এখন প্রথমে যে অবস্থায় ছিলেন তার থেকে এখন কতটা? এখন মোটামুটি তখন আমি তখন পুরো মানে নার্ভাস অবস্থা ছিলাম। হ্যাঁ নার্ভাস ছিলাম পুরোটা, গেছে পায়ের কোনো অবস্থা ঠিক ছিল না আর কি। হ্যাঁ তো এখন মোটামুটি 70 থেকে 80% মনে করি ভালো লাগে, আরাম লাগছে। তো এইটা